এই সাইজটা হচ্ছে 282 লিটার। এটা থেকে হচ্ছে ইনভার্টার শুরু, এর ছোট আর ইনভার্টার হয় না, এটা থেকে ইনভার্টার শুরু হয়। এটা তো ছোটর মধ্যে নন ফোর্স 386 লিটারের ফ্রিজ হচ্ছে ওয়ালটনের ফোর্সটের মধ্যে সবথেকে বড় এটা। তারপর দেখাবো কি পিঙ্ক কালার, একদম নতুন আসছে, জোস লাগতেছে ভাই, একদম নতুন, এতদিন পাইনি, জাস্ট এক কালারে আসছে এটা। এটার মধ্যে সিলভারও হবে, ব্ল্যাকও হবে, অনেক সুন্দর কিন্তু ভাই কালারটা, সুন্দর কালার। এই গ্রেডের প্রোডাক্ট 100% অফিশিয়ালি সব গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আপনি কি কি গ্যারান্টি পাচ্ছেন অফিশিয়ালি সবকিছু গ্যারান্টি কার্ডে উল্লেখ করা আছে। যেভাবে ভিডিওতে বলতেছি যদি সেভাবে কাস্টমার না পায় ভুক্ত থেকে মামলা করে দিবে, তারপরে যা জরিমানা সব দিয়ে দেবো, সমস্যা নেই। আপনারা চাইলে ড্রয়ারের সাথে ইউজ করতে পারবেন, ড্রয়ার খুলে রেখে আপনারা ইউজ করতে পারবেন। ভাই যদি সাপোজ এরকম অনেক সময় হয় যে এটা ধুইতে গিয়ে এটা ভেঙে গেল, স্বাভাবিক ভেঙে যেতেই পারে, সেক্ষেত্রে अवेलेबल আছে। আপনি জাস্ট আমাকে জানাবেন, আমি কোম্পানিকে জানিয়ে দেব, বাসায় দিয়ে আসবো আপনাকে। অবশ্যই আপনারা waltonb.com এ ঢুকবেন, এটা এমআরপি কত দেখে দেন আপনি 19% ডিসকাউন্ট করে যেটা আসে তার থেকে 10 টাকা বেশি দিতে হবে না আপনাকে। এই দুইটা ফ্রিজ হচ্ছে ওয়ালটনের সবথেকে আপডেট ফ্রিজ, এগুলো ছোট বাজেটে বড় ফ্রিজ। এই হচ্ছে আমাদের এটা 307 লিটারের ফ্রিজ বড় কিন্তু রেট কম। এটা মোটামুটি 50-50 মধ্যে 348 এর মধ্যে, যাতে বাজেট কম একটু বড় ফ্রিজ আছে তারা এই ফ্রিজটা দেখতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম G.H.P ইলেকট্রনিক্সে, অফলাইন এবং অনলাইনে যেই দোকানটা ভাইরাল, এবং এখান থেকে আজকে আমরা ওয়ালটনের প্রোডাক্টগুলো দেখাবো। দেশীয় পণ্য কিনে হন ধন্য, রাইট? কি কি প্রোডাক্ট এখানে রয়েছে এবং এগুলোর ডিসকাউন্ট অফার কেমন। এখন অনেকেই বলতে পারে ভাই ও শোরুম থেকে আমরা কেন আপনার কাছ থেকে নিব, শোরুম থেকে কেন নিব না, এটা কোশ্চেনটা কি ভাই? শোরুম হচ্ছে দেখা যায় বাংলাদেশে তো ওয়ালটনের শোরুম কম না, যেমন মিরপুর থেকে কাস্টমার চলে আসে আমার দোকানে মাল নেওয়ার জন্য। আচ্ছা, মিরপুর তো শোরুম আছে, তো যে আমার যেখানে যে প্রোডাক্টটা হচ্ছে 5 টাকা, মিরপুরে সেই প্রোডাক্ট হচ্ছে 10 টাকা। তাই অর্ধেক যেখানে কম পাচ্ছে একই জিনিস সে একটু সময়ের ব্যবধানে, তাহলে সে অবশ্যই আমার দোকানে আসবে। সেক্ষেত্রে আপনার যেহেতু টাকাটা অর্ধেক কম, সেক্ষেত্রে প্রোডাক্টের কোয়ালিটি কি খারাপ হবে নাকি ওরকমই থাকবে? আপনার ওয়ালটন তো হচ্ছে একটা, ওয়ালটন তো আর 4-5টা কোম্পানি না যে ওয়ালটন 4-5 ধরনের প্রোডাক্ট বানায়। আচ্ছা, ওয়ালটন একটা, ওয়ালটন জাস্ট হচ্ছে প্রোডাক্ট তৈরি করতেছে, আমরা বিক্রি করতেছি। মানে প্রোডাক্টের অথেন্টিসিটি 100% শিওর, 100% এই গ্রেডের প্রোডাক্ট 100% অফিশিয়ালি সব গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, জাস্ট প্রোডাক্টের প্রাইস কম। জি হ্যাঁ। আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেসটা প্রথমে বলুন। আমার শোরুম হচ্ছে সায়দাবাদ জনরত মোড়ের ঢালে নাসির টাওয়ার, G.H.P ইলেকট্রনিক্স, নিচতলা থেকে 5তলা পর্যন্ত সম্পূর্ণ আমার এই শোরুমের জন্য। ওকে ভাই, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করব? প্রথমে একটু বড়দা শুরু করি নন ফোর্স দিয়ে। এটা হচ্ছে ওয়ালটনের সব আপনার 563 লিটারের ফ্রিজ, ডাবল ডোরের। এটা মডেল হচ্ছে 583 GDL আইডি মডেল। যদি একটু ভিতরটা দেখাই, জি, এটা কিন্তু সম্পূর্ণ নন ফোর্স। হ্যাঁ, আর এই পার্টটা হবে সম্পূর্ণ ডিপ, কোনো ধরনের আইস হবে না, জাস্ট খাবারটা আইস হবে, বডিতে আপনার বডিতে কোনো আইস হবে না। আর এই পার্টটা হবে সম্পূর্ণ নর্মাল। এটা আচ্ছা, এটা থেকে একটা বড় আছে, ওটাও অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে ডিসপ্লে দেনে, ওটাও দেওয়া যাবে। আচ্ছা, 563 লিটারের ফ্রিজ। এবং প্রত্যেকটা ফ্রিজে যেটা আমি বলতেছিলাম যে অথেন্টিক প্রোডাক্ট কীভাবে বুঝবে বা কাস্টমার কীভাবে নিবে, এটা হচ্ছে প্রত্যেকটা ফ্রিজ আমাদের অফিসিয়ালি বই থাকবে, এটা গ্যারান্টি বই যেটা বলে। আপনি কি কি গ্যারান্টি পাচ্ছেন অফিসিয়ালি সব কিছু গ্যারান্টি কার্ডে উল্লেখ করা আছে। 12 বছর আপনার কম্প্রেসর গ্যারান্টি পাবেন আপনি অফিসিয়ালি। হ্যাঁ, আচ্ছা, আর পার্টসের গ্যারান্টি পাবেন 4 বছর। আচ্ছা, সামনে যে ডোর দুইটা আছে, ডোরের গ্যারান্টি 3 বছর, 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে। আচ্ছা, এবং সবচেয়ে বড় একটা সার্ভিস সেটা হচ্ছে যদি 1 বছরের মধ্যে ফ্রিজ কোনো ধরনের সমস্যা দেখা দেয় যেটা সার্ভিসের সমাধান না, আচ্ছা, সেটা সেই ক্ষেত্রে সে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। সে মানে 1 বছরের মধ্যে সার্ভিসের কোনো সমাধান না আসলে ফ্রিজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম নতুন একদম। আচ্ছা, যেভাবে ভিডিওতে বলতেছি যদি সেভাবে কাস্টমার না পায় ভুক্ত থেকে মামলা করে দিবে, তারপরে যা জরিমানা সব দিয়ে দেবো, সমস্যা নেই। আচ্ছা, ওকে। সো ভাই এই ফ্রিজের গ্যারান্টি সম্পর্কে একটা জিনিস আমি দেখাই দিই, যে মানুষ অনেক ভিডিও আছে, আপনি ইউটিউবে তো ভিডিও শেষ নেই বড় ভাই, তো সেই ক্ষেত্রে কাস্টমারদেরকে বিভ্রান্তি করে। বি গ্রেডের প্রোডাক্ট, বি গ্রেড ওয়ালটনে হয় না, যেটা হয় সেটা এখানে বি গ্রেড লেখা থাকবে, যেটা বি গ্রেড, নাহলে মামলা হবে কোম্পানির নামে। যা বি গ্রেডের প্রোডাক্ট কেন এখানে সিল লাগানো নেই, কোম্পানি বি গ্রেডের প্রোডাক্টে সিল লাগাই দেয়, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টিও কম থাকে। 12 বছর জায়গায় হয়ে যায় 4 বছর। তো বি গ্রেড না, ভয়ের কিছু না, বি গ্রেড কোনো শোরুমে বিক্রি হয় না। আচ্ছা, যে বলে সেটা বিভ্রান্তি করার জন্য আর কি। ওকে ওকে, এটা হচ্ছে ওয়ালটনের 563 লিটার ফ্রিজ। এটা বর্তমান এমআরপি হচ্ছে 96,990 টাকা। ফিচার তো মনে হয় একটা বলেন নাই, মিরর টাচ স্ক্রিন। হ্যাঁ, এটা অবশ্যই মিরর টাচ, এখানে সামনে দিয়ে পুরোটা কন্ট্রোল করতে পারবে, কমানো বাড়ানো যা আছে এভরিথিং সব সামনে দিয়ে এখানে। আচ্ছা, একটু এই ফ্রিজটা কেন নিবে অন্যান্য ফ্রিজ? এই ফ্রিজটা হচ্ছে আপনার স্মার্ট কন্ট্রোল, একদম আপনি যেটা মোবাইল দ্বারা কন্ট্রোল করতে পারবেন। এবং আপনার ডুয়েল কন্ট্রোল আছে, মানে আপনার কম্প্রেসারটা হচ্ছে ডুয়েল কন্ট্রোল। আচ্ছা, এবং আপনার একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, যেটা হচ্ছে আপনার ফ্রিজ আপনি যে কি কাজ করতেছেন এটাও আপনার ইলেকট্রিক বিল কত আসছে সব শো করবে এটা আপনার এই সফটওয়্যারের মাধ্যমে। আচ্ছা, এবং আপনার ইনভার্টার আছে, যেটা আপনার বিদ্যুৎ বিল একদম নামমাত্র মূল্য 1 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে অনলি মাত্র বিদ্যুৎ বিল একদম কম আর কি। আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা ফ্রিজে আপনার ভোল্টেজ স্টেবলার ইউজ করা আছে, ভোল্টেজ স্টেবলার লাগবে না। আচ্ছা, আর প্রত্যেকটা ফ্রিজে ন্যানো হেলথ কেয়ার, মানে হচ্ছে খাবার একটা দুর্গন্ধ হতে থাকে, এখন কোনো খাবারের দুর্গন্ধ হবে না, খাবারের ব্যাকটেরিয়া ছড়াবে না। এবং রান্না করা যে 7টা 3 দিন পর্যন্ত এর মধ্যে বিদ্যমান থাকবে খাবারটার মধ্যে। এটার প্রাইস কত ভাই? এটা কোম্পানি প্রাইস হচ্ছে 96,990 টাকা। আমরা বর্তমানে 19% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। 19% ডিসকাউন্ট সর্বোচ্চ, এবং এটাই সর্বোচ্চ। এবং 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। 1000 টাকা সারা বাংলাদেশ, তাই সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার মাধ্যমে উনি যে বাংলাদেশের যে প্রান্তে থাকুক
1000 টাকা ডেলিভারি ওনা, মাত্র 1000, মাত্র 1000 টাকা। আর ওই 1000 টাকা অ্যাডভান্স করলেই এই 90,000 টাকা আমি ফ্রিজে পাঠাই দিব, সমস্যা নেই ভাই। গুলিস্তান থেকে আপনার পল্টন যেতে 1000 টাকা লাগে, অবশ্যই লাগে। একটা ফ্রিজ যদি নিতে মাত্র ফ্রিজ পাঠালাম আপনার ঢাকার মধ্যে, ফ্রিজ পাঠাইছি 1400 টাকা, ভালো লাগছে। কাস্টমার থেকে নিচে 1000 নিজে আরো ভরতে হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে সিস্টেম আর কি। 1000 টাকা দিলে ফ্রিজ ঘরে চলে যাবে। আচ্ছা, এরপর বলেন। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 79,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, তারপর যদি একটু ফ্রস্টের মধ্যে দেখি, এটা হচ্ছে ওয়ালটনের ফ্রস্টের মধ্যে সবথেকে বড়, এটা 380 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3F5, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই, আচ্ছা, এ হচ্ছে ডিপ, যদি কারো বড় ডিপ দরকার হয় ফ্রিজটা অবশ্যই। আর এ হচ্ছে নরমাল, নরমালি 40-60 দুটোই বড়। এটা মডেল হচ্ছে 3F5, 380 লিটার একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল সাশ্রয়ী, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,690 টাকা। আপনি দিবেন কত? 19% ডিসকাউন্ট, প্রায় আপনার 10,000 টাকার মতো কমে যাবে, 41,900 টাকা মাত্র, 41,900, মোটামুটি 10,000 টাকার মতো কম। তারপর দেখাবো ছোটোর মধ্যে যারা নন ফোস্ট নিতে যাচ্ছে, এটা হচ্ছে ছোটোর মধ্যে নন ফোস্ট 386 লিটার একটা ফ্রিজ, এটার মধ্যে কালার আছে, এক কালার মধ্যে যারা নিতে চায় দেওয়া যাবে। এটা হবে ডিপ, আর ডিপটা ভিতর থেকে আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। হ্যাঁ, মিনিমাম আছে, হ্যাঁ, ম্যাক্স আছে। হ্যাঁ, আর এ হচ্ছে নরমালটা, এটা সম্পূর্ণ নন ফোস্ট, বড় ভাই। হ্যাঁ, মোটামুটি নরমালটা, নন ফোস্টের ক্ষেত্রে নরমালটা বড় থাকে। আর আমাদের বাচ্চাদের খাবারটা যদি আলাদাভাবে রাখতে হয়, তাহলে এই পার্টটা খুব সুন্দর ইউজ করতে পারবে বাচ্চাদের খাবারটা আলাদাভাবে রাখার জন্য। এক্স্যাক্টলি। আচ্ছা, ওয়ালটনের আরেকটা সুবিধা বলেন তো ভাই, সুবিধা কি? ওয়ালটনের সুবিধা হচ্ছে, দেখা যায় আপনার সেম ফ্রিজটাই, এই নন ফোস্ট ফ্রিজটা যদি আমি স্যামসাংয়ের দোকানে যাই, এই ফ্রিজটা আপনার নিতে হবে, নাহলে কম হলে 1,05,000 টাকা দিয়ে, দামের একটা ভ্যারি করতেছে। এবং আপনার অনেকে মনে করে যে হয়তো বা কোয়ালিটি খুব না, আপনি ফ্রিজ আগে দেখেন, ওয়ালটনের ফ্রিজগুলো সরাসরি দেখেন, দেখলে আপনার কাছে মনে হবে যে এখন আর ফ্রিজ ওই বাংলাদেশি ব্র্যান্ড দেখে যে বাংলাদেশের মধ্যে এরকম না, এখন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে ফ্রিজ বানাচ্ছে ওরা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই ওয়ালটনের সাপোজ আমি সুবিধা যেটা আপনি যেটা বললেন ঠিক আছে, টাকার ক্ষেত্রে বললেন, কিন্তু আমার মনে হয় কি যে সাপোজ একটা জিনিস ভেঙে গেল, হ্যাঁ, সাথে সাথে রিপেয়ার সাথে এটার বর্তমান মডেল হচ্ছে 3S6 জিডিএল ইনভার্টার হচ্ছে এটার মডেল, এটাও ইনভার্টার টেকনোলজি। এটা আমার কি হচ্ছে 60,990 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 49,400 টাকা অনলাইন। এটা আচ্ছা, 49,400। তারপর একটু ফ্রস্টের মধ্যে একটু ছোটো দেখাই, যারা ছোটোর মধ্যে ডিপ বড় চাচ্ছে, এটা হচ্ছে 3D8 348 একটা ফ্রিজ, যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। এটা মোটামুটি 50-50-র মধ্যে, 348-এর মধ্যে, যাদের বাজেট কম একটু বড় ফ্রিজ আছে তারা এই ফ্রিজটা দেখতে পারে। 348-এর মধ্যে এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,690 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে আসতে আপনার 39,400 টাকা। এবং প্রত্যেকটা ফ্রিজে 5 স্টার রেটিং করা আছে। 5 স্টার রেটিং হলো যে 20টা অনুমোদিত যে প্লাস্টিকটা ইউজ করা হয়, এর জন্য 5 স্টার রেটিংটা করা দেওয়া আছে। এই দুটো ফ্রিজ হচ্ছে ওয়ালটনের সব থেকে আপডেট ফ্রিজ এগুলো। আচ্ছা, যেমন ওই ফ্রিজগুলো হচ্ছে ম্যানুয়ালি কন্ট্রোল করতে হয়, আর এগুলো হচ্ছে কন্ট্রোল করে বাহির থেকে, বাইরের টাচ সিস্টেম। ও, বাইরের টাচ এবং হচ্ছে ব্ল্যাক কালার, প্লাস হচ্ছে আপনার মোবাইলে কন্ট্রোল করতে পারবে। এটা এত সুন্দর, ব্ল্যাক এর উপর কিন্তু আবার স্নেক সুন্দর, হ্যাঁ, সুন্দর সেট করতে আছে, অনেক স্মার্ট, অনেক স্মার্ট। 341 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3B0, ভিতরটা একটু দেখাই দিই, এটা হচ্ছে 50-50, মডেল হচ্ছে 3B0 এর উপর ডিপ, আর এই হচ্ছে নরমাল। অনেক সময় দেখা যায় ফ্রিজের ছোট বাচ্চারা কি করে এটা ভেঙে ফেলে, হ্যাঁ, সো এটা ভেঙে ফেললে কিন্তু সাথে সাথে পেয়ে যাবে। কিন্তু অন্য আমি যে নাম বলবো না, অনেক ব্র্যান্ড আছে, দামি দামি ব্র্যান্ড, কিন্তু এটা পাবেন না আপনি ওখানে গিয়ে। একটা জিনিস চেঞ্জ করতে চান যে ভাই আমার এইগুলো খারাপ লাগতেছে, চেঞ্জ করে আপনি চাইলে নতুন অর্ডার করতে পারেন। সাপোজ অনেক সময় দেখা যাচ্ছে যে ক্যারি করতে বা বাসা পাল্টাতে সামনে গ্লাস ভেঙে গেছে, একদম প্রবলেম নাই, চেঞ্জ হয়ে যাবে, এগুলো চেঞ্জ করে দিবে, নতুন মতো হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে 341 লিটার ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য 48,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 41,200 টাকা। আচ্ছা, দুটো ফ্রিজে রেডি সেম, জাস্ট একটু সাইজে ছোট বড়। এটাও 50-50 হচ্ছে ডিপ, আর হচ্ছে নরমাল। এটাও 50-50, এটাও আপনার ডিসকাউন্ট কোম্পানি প্রাইস 48,500, ডিসকাউন্ট দিয়ে 41,200 টাকা। প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। এখন আমরা আমাদের শোরুমের দোতলায় আর কি, এখন আমাদের হিসপ্রিমিয়াম কালেকশন আছে। আর ওয়ালটনের আপনারা যে আমরা ঢাকাদের থেকে ভিডিওগুলো যে দেখেন আপনারা, যে ভয় পান যে ভাই সার্ভিস কোথা থেকে নিব, কারণ বিভিন্ন ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের কথা বলে, বিভ্রান্ত করে। আপনি বাংলাদেশে যেখানেই থাকেন, আপনি যেমন দেখা যায় আমাদের কাস্টমার তো আমরা চট্টগ্রামে মাল পাঠাই বড় ভাই, তো চট্টগ্রাম আপনার সার্ভিস হবে, ঢাকা থেকে লোক যাবে না, চট্টগ্রাম থেকে আপনার লোক যাবে চট্টগ্রাম। হ্যাঁ, আবার দেখা যায় যারা যে পাহাড় এলাকা যারা আছে, তারাও তো ফ্রিজ কিনে, আচ্ছা, সার্ভিস কিভাবে যাবে? তো আপনার পাহাড়ি এলাকা ওই লোক ভাই যে আপনার ঘরে যা সার্ভিস করে দিয়ে পাহাড়ে উঠে সার্ভিস দিয়ে আসবে, সার্ভিস যেখানে ঘর আছে, মানে ওয়ালটন ফ্রিজ যেখানে আছে, ওনার যদি যেতে কষ্ট হয় বা একদিন সময় লাগে, তা ওরা যে সার্ভিস করে দিয়ে আসতে হবে, এছাড়া উপায় নেই, কারণ ওয়ালটন সার্ভিস সারা বাংলাদেশ। আর ওয়ালটন এখন ওই যে বলেন 1 নম্বর ব্র্যান্ড, এটাও তো সার্ভিসের কারণেই হয়েছে, আচ্ছা, নাহলে তো এটা হইতো না। জি, এরপর আমরা যদি একটু দেখাই ওয়ালটনের ছোট থেকে যদি শুরু করি, এটা হচ্ছে ওয়ালটনের 1B সিরিজ একটা ফ্রিজ, মডেল হচ্ছে 132 লিটার একটা ফ্রিজ, এ হচ্ছে ডিপ, আর এ হচ্ছে নরমালটা। এটা মাত্র সেলুলার ডেলিভারি করে আপনার সামনে ডিসপ্লে করলাম আর কি। আচ্ছা, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 26,990 টাকা, 19% ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 21,800 টাকা অনলি এটা। আর 1,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ভাই, যেখানে নেন, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হোক, যে গাড়ির মাধ্যমে হোক, 1,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। যদি একটু বড় দেখাই ওটা থেকে, এটা হচ্ছে 157 লিটারের মধ্যে, সবগুলো ফ্রিজের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে বড় ভাই।
157 লিটার, মডেল হচ্ছে 1D4। যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নর্মালি 4060 157 লিটারের ফ্রিজ। প্রত্যেকটা ফ্রিজের মধ্যে একটা গ্যারান্টি বই থাকবে, যেটা অবশ্যই ভাই বুঝে দেখে নিতে হবে। আর বিগ এর প্রোডাক্টগুলো ভয় এবং বিভ্রান্তের কিছু নাই, অবশ্যই কাছাকাছি হলে দোকানে এসে দেখে নিয়ে যাবেন। মডেল হচ্ছে 1D4, এমআরপি হচ্ছে 28,990 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 23,500 টাকা অনলি। এটা যারা আমাদের ভাইরার নিচে ডিপ নিতে যাচ্ছে, উপরে নরমাল নিচে ডিপ, এটা হচ্ছে এক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। পার্সোনালি আমার কালারটা অনেক স্মার্ট লাগছে, ভালো লাগছে এটা। এবং যারা ভিডিওতে দেখতেছেন সাথে সাথে অর্ডার করে দেবেন ভাই, কিন্তু এই কালারগুলো থাকে না, পরবর্তীতে চাইলে আমরা দিতে পারি না ব্যবস্থা করে। এটা হচ্ছে 207 লিটারের ফ্রিজ, মডেল হচ্ছে 1H5। একটু ভিতরটা দেখাই দিই, এ হচ্ছে আপনার নরমাল, হ্যাঁ এটা নরমাল হবে, আর এ হচ্ছে ডিপের মধ্যে 3টা ডয়ার হবে। আপনারা চাইলে ডয়ারের সাথে ইউজ করতে পারবেন, ডয়ার খুলে রেখে আপনারা ইউজ করতে পারবেন। ডয়ার খুলে জায়গাটা মনে বেড়ে যায়, জায়গাটা বেড়ে যায়, এটা নরমালটা বা ডিপটা বড় হয় এটা দেখো। আর নিচে ডিপের মধ্যে আইসটা একটু কম হয়, আইসটা হবে কম, ঠান্ডা দ্রুত হয়। 7 লিটারের ফ্রিজ, এমআরপি হচ্ছে 36,490, 19% ডিসকাউন্ট দিয়ে 29,600 টাকা। যারা একটু বড় নিতে যাচ্ছেন, এটা হচ্ছে 2X1 223 লিটার একটা ফ্রিজ। এটা যদি একটু ভিতরটা দেখে আমি, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে নর্মাল, আর এই পার্টটা হচ্ছে ডিপ। এটাও সেম, আপনি ডিপ চাইলে সাথে ইউজ করতে পারবেন, খুলেও ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, 223 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2X1, এমআরপি হচ্ছে 37,990, 19% ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা অনলি এটা। আর যদি একটু যারা 50-50 নিতে যাচ্ছেন বাজেট কমের মধ্যে, এটা হচ্ছে 176 লিটার একটা ফ্রিজ। এবং এটা আপনার কিন্তু আমাদের কিন্তু কোনো ফ্রিজে কিন্তু ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না, ভিতরে দেওয়া আছে। এ হচ্ছে আপনার ডিপ, আর এ হচ্ছে নরমাল। আচ্ছা, নিয়ে জাস্ট সাথে সাথে ইউজ করবেন, কোনো ধরনের বাড়তি কোনো খরচ নেই। 176 লিটারের যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 32,990 টাকা, আমরা 19% ডিসকাউন্ট দিয়ে 26,700 টাকা অনলি এটা, মানে 26,700। আর যারা একটু বড় নিতে যাচ্ছেন, যে আমার একটু নর্মালটা বড় লাগবে, ছোটোর মধ্যে নর্মাল বড় যাচ্ছেন তাদের জন্য, এ হচ্ছে ডিপ উপরটা, আর এ হচ্ছে নর্মাল। মডেল হচ্ছে 2D4, 2D4 GDL একটা মডেল, 244 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,800 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। যাতে 19% ডিসকাউন্ট দিচ্ছি, 19% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 32,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আর যদি একটু ওটা থেকে একটু বড় দেখাই, এটা হচ্ছে 250 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2E0। যদি ভিতরটা একটু দেখাই দিই, এ হচ্ছে ডিপ, আর এ হচ্ছে নর্মাল। আচ্ছা, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আর এই আর্থিক কুলিংটা হচ্ছে আপনার, যে আমরা দেখি ভিতরে খাবারটা রাখি, ভিতরে খাবারটা দ্রুত ঠান্ডা হয়, সামনের খাবারটা ঠান্ডা হতে সময় নেয়। আর এই ফ্রিজটার ক্ষেত্রে ডোরের মাধ্যমে একটা সিস্টেম করা আছে, যে ভিতর এবং সামনের খাবারটা সমান হারে ঠান্ডা হবে। মানে দ্রুত ঠান্ডা হবে আর কি, সামনের খাবারটা মানে ভিতর থেকে ঠান্ডা হয়ে আস্তে আস্তে সময়টা বেশি না, সামনের খাবারটা ঠান্ডা হয় না। বাট এটা কি করবে, ভিতর থেকে ঠান্ডাটা এসে সামনে পিছনে একবারে ঠান্ডা করবে, সময় ঠান্ডা হবে। আচ্ছা, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে 33,450 টাকা। মডেল হচ্ছে 2E0 এটা। আচ্ছা, 2E0 মডেল। আর যারা নিচে ডিপের মধ্যে একটু বড় নিতে যাচ্ছে, এটা হচ্ছে 2E4 এর একটা মডেল, মডেল হচ্ছে 268 লিটার একটা ফ্রিজ। এ হচ্ছে নর্মাল সম্পূর্ণটা, আর এই হচ্ছে ডিপ, যাতে একটু ডিপটা বড় দরকার, এই হচ্ছে ডিপ। আর ডিপের পাল্লা তো অনেক, হ্যাঁ। আর এই হচ্ছে আপনার চাইলেও খুলে ইউজ করতে পারেন, সাথে ইউজ করতে পারেন, মোটামুটি ভালো স্পেস আছে। হ্যাঁ, মডেল হচ্ছে 2E4 একটা মডেল। এটা থেকে একটা মডেল আছে 2B6 ছোট, ওটাও দেওয়া যাবে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 2E4 GDL মডেল, 43,490 টাকা হচ্ছে এটার এমআরপি। আমরা 19% ডিসকাউন্ট দিচ্ছি, 19% ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা অনলি এটা। এবং আপনারা যারা অনেকে ভয় দেখায় যে ভাই ওনারা ভিডিওতে রেট বেশি বলে তারপর আর ওনারা ডিসকাউন্টটা বেশি করতেছে, অবশ্যই আপনারা waltonb.com এ ঢুকবেন, এটা এমআরপি কত দেখে দেন আপনি 19% ডিসকাউন্ট করে যেটা আসে তার থেকে 10 টাকা বেশি দিতে হবে না আপনাকে। যে আমি রেট বেশি বলতেছি এবং ওরা বলতেছে, কেউ বলতে পারে স্বাভাবিক যে উনি রেট বেশি বলে আপনাকে 19% ডিসকাউন্ট দিচ্ছে, তখন আপনারা waltonb.com এ ঢুকে আপনার রেটটা দেখতে পারবেন, আপনি যেটা রেটটা কত। আর যারা একটু ইউনিট নিতে যাচ্ছেন, এটা হচ্ছে 3D7 একটা মডেল, এটা হচ্ছে ওয়ালটনের মোটামুটি সব থেকে বড় ডিপ বলার আর কি। এ হচ্ছে ডিপটা, আচ্ছা, যারা বড় ডিপ নিতে যাচ্ছে। আর এ হচ্ছে নর্মাল, মডেল হচ্ছে 3D7। এটা ডিপও লাইট হবে, নরমাল লাইট হবে, দুটো লাইট আছে, ডিপ নরমাল দুটো মধ্যে লাইট হবে, এটা নরমাল লাইট হবে এটা। আচ্ছা, মডেল হচ্ছে 3D7, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,690 টাকা। আমরা 19% ডিসকাউন্ট দিচ্ছি, 19% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 39,400 টাকা অনলি এটা, 39,400। এবং যারা একটু 50-50 মধ্যে একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছে, এটা হচ্ছে 341 লিটারের মধ্যে একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3B0 GDL মডেল, সব ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি। এই হচ্ছে ডিপ, কারণ আস্তে আস্তে ইনভার্টার হয়ে যাবে সব, কারণ যদি বিদ্যুৎ নিয়ে যে একটা চলতেছে, এটা ইনভার্টার সবই হবে এখন, যাতে বিদ্যুৎ বিল কম আসে। আর হচ্ছে নর্মাল, ডিপের মধ্যে 3টা পকেট আছে, নরমাল মোটামুটি ভালো পকেট আছে। আচ্ছা ভাই, যদি সাপোজ এরকম অনেক সময় হয় যে এটা ধুইতে গিয়ে এটা ভেঙে গেল, স্বাভাবিক ভেঙে যেতেই পারে, সেক্ষেত্রে অ্যাভেলেবল আছে, আপনি জাস্ট আমাকে জানাবেন, আমি কোম্পানিকে জানিয়ে দেবো, বাসায় দিয়ে আসবো আপনাকে। এটা নেওয়ার জন্য শোরুমে আসতে হবে না, বাসায় দিয়ে আসবে, যে কোনো সমস্যা সব বাসায় হবে। ওকে,
কোনো ধরনের ঝাঁঝামালা নেই। মডেল হচ্ছে 3V0 GDL মডেল। এটার বর্তমানে এমআরপি হচ্ছে বর্তমানে 47,500 টাকা হচ্ছে এটার এমআরপি, যাতে 19% ডিসকাউন্ট দিচ্ছি। 19% ডিসকাউন্ট দিয়ে 38,500 টাকা, 38,500। আর এটা থেকে এটা 500 টাকা রেট কম, একই সাইজ, জাস্ট দরজার ডিজাইনটা চেঞ্জ হওয়ার কারণে 500 টাকা রেট কম। এটা একটু মোটা শেপ, এটা চিকন শেপ। হ্যাঁ চিকন শেপ। হ্যাঁ এটা হচ্ছে বড়, কিন্তু দেখেন না এটা ওই যে নিচে খেটার জন্য, কফিটার জন্য একই সাইজ, সাইজ একই, লিটার এক সবই সেম, 500 টাকা রেট কম। ভিতরে সেম, এই যে ভিতরে সবকিছু সেম, কিন্তু এটা শেপটা বড় হওয়ার কারণ কি ডোরের কারণে বড় দেখাচ্ছে এটা, এই যে সবকিছু সেম। ওকে জি, এরপর দেখাবো একটু এখান থেকে শুরু করে ছোট দিকে যাই। আবার এ হচ্ছে আপনার আমাদের মোটামুটি বড় না যে ছোট বাজেটে বড় ফ্রিজ, এই হচ্ছে আমাদের এটা 307 লিটারের ফ্রিজ বড় কিন্তু রেট কম। এটা যদি ভিতরটা দেখাই, খুব বড় একটা ডিপ, 307 লিটার হচ্ছে ডিপ। আর এই পার্টটা হচ্ছে নর্মাল মডেল, হচ্ছে 3X7 GDL মডেল। এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,490 টাকা। আমরা 19% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি 36,800 টাকা অনলি। এটা ভাই অনলি 36,800, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এরপর যদি দেখাই আপনার 316 লিটারের মধ্যে, এটা খুব ইউনিক কালার, এই কালার প্রিন্ট, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা কালার, এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে গোলাপের মধ্যে। এ হচ্ছে ডিপ, এটা হচ্ছে যাদের নরমাল বড় তাদের জন্য ফ্রিজটা। ডিপটাও মোটামুটি বড় আছে, কিন্তু বিশাল বড়, ভিতরে জায়গা আছে। দেখেন এই যে আমার এইখান থেকে হাত কিন্তু পুরোটা ওখানে চলে গেছে। এটা হচ্ছে 316 লিটারের একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2.5 GDL ইনভার্টার টেকনোলজি, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,500 টাকা হচ্ছে এটার এমআরপি। 19% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট আছে 36,800 টাকা অনলি। এটা অনলি 36,800। এটা হচ্ছে সেম ওই যে আমি একটু বুঝলাম, যেটা হচ্ছে আপনার একটু ডিজাইন এখান থেকে দরজাটা কাটা রাউন্ড করা, এটা পুরোটা প্লেন, এই জন্য দামটা একটু কম। এটা এমআরপি হচ্ছে আপনার 500 টাকা রেট কম। এটা এমআরপি হচ্ছে 44,990, ডিসকাউন্ট দিয়ে 36,450 টাকা। একটু ভিতরটা দেখা দিতে হবে। এ হচ্ছে ডিপ, এটা মেবি হচ্ছে 60/40। হ্যাঁ 60/40, মানে নরমাল যারা একটু বড় যাচ্ছে তাদের জন্য কি এটা নরমাল বড়, ডিপ ছোট। হ্যাঁ অনেক ছোট ফ্যামিলি আছে যাদের ডিপ ছোট লাগে, নরমাল বড় লাগে। তারপরে দেখাই একটু 50-50 এর মধ্যে, এটা হচ্ছে 312 লিটারের মধ্যে 50-50 মডেল হচ্ছে 3A2। যদি ভিতরটা একটু দেখাই, প্রাইস সেম নাকি ভাই? না এটা প্রাইস একটু বেশি, এটা 50-50 তো জানো রেটটা বেশি। এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। মডেল হচ্ছে 3A2। এটা আপনার উপরে 3টা পকেট আছে, নরমালের 3টা পকেট আছে, ডিপও 3টা পকেট আছে। যার ওখানে বাজার মূল্য হচ্ছে এটা আপনার, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। 46,490 টাকা হচ্ছে এটার এমআরপি। 19% ডিসকাউন্ট দিয়ে 37,700 টাকা অনলি। এটা অনলি 37,700। আর এই সাইজটা হচ্ছে 282 লিটার। এটা থেকে হচ্ছে ইনভার্টার শুরু, এর ছোট আর ইনভার্টার হয় না, এটা থেকে ইনভার্টার শুরু হয়। 282 লিটার, মডেল হচ্ছে 2S2। যদি ডিপটা দেখাই, এ হচ্ছে ডিপ, মোটামুটি বড় ডিপ আর কি, ছোট ফ্রিজের মধ্যে। এটা 50-50 একটু কম বেশ আছে, হালকা একটু কম বেশ আছে। 45 রাইট। নিচে নরমাল, উপরে ডিপ। এটা মডেল হচ্ছে 2S2 G/X ইনভার্টার মডেল। এটা বিদ্যুৎ সাশ্রয়ী। এমআরপি হচ্ছে 43,990, 19% ডিসকাউন্ট দিয়ে 35,600 টাকা অনলি। এটা তারপর দেখাবো পিঙ্ক কালার, একদম নতুন আসছে, একদম নতুন, এতদিন পাইনি, জাস্ট এক কালারে আসছে এটা। এটার মধ্যে সিলভারও হবে, ব্ল্যাকও হবে, অনেক সুন্দর কিন্তু ভাই কালারটা, সুন্দর কালার। এটা মডেল হচ্ছে 2B3 GDL মডেল। এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কালারটা আসতেছে না। হ্যাঁ এটা হচ্ছে GDL মডেল। এটা উপরে ডিপ, নিচে নরমাল, ডিপও লাইট হবে, নরমাল লাইট হবে এটা। এবং এই ফ্রিজটার মধ্যে আপনার আর্থিক সিস্টেমটা আছে, যেটা ভিতরে সামনে খাবার দুইটাই সমান পরিমাণে। এই কালারটা কিন্তু আমি ক্যামেরাতে বোঝাতে পারতেছি না, সো এটা দেখতে হলো একটু কালার। এটা একটু পিঙ্কের মধ্যে আর কি, একটু মিষ্টি কালার বলে এটাকে আর কি, বেবি পিঙ্ক। হ্যাঁ এটা এমআরপি হচ্ছে 37,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,600 টাকা অনলি। বেশি ডিসকাউন্ট করে দেন অনলি, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট আপনার জন্য 30,600। আর এটা হচ্ছে ওয়ালটনের 213 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2A3। একটু যদি ভিতরটা দেখাই দিই, এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা কালারটা এরকম, এটা হচ্ছে আপনার যে অনেক সময় দেখা যায় আমাদের ফ্রিজগুলো যে এখন যে সাদা হচ্ছে না, এটা একসময় নীল ছিল, আর সাদা হয়েছে, আবার একসময় অফ হোয়াইট আসতো মাঝে দিয়ে। অফ হোয়াইট হলো ভিতরে যে একটু ময়লাটা হলে বোঝা যায় কম আর কি, এই জন্য আর কি অফ হোয়াইটটা করছে এটা আমাদের। কিন্তু ফ্রিজের সমস্যা নাই, ফ্রিজ সবই এক, আপনার সব এক। এটা ফ্রিজ, এটা মডেল হচ্ছে 2A3। এটা এমআরপি হচ্ছে, হ্যাঁ ভাই আগে তো কোনো অফার দিতাম ফ্রিজে, অফার থাকতো আগে ছোটবেলা, কিন্তু ভাই আমাদের ফ্রিজে কোনো অফার থাকতো। আমার ঘরে তো অফার, আমার আগের ফ্রিজ ওটা অফার। এটা কারণটা কি? মানে অফারটা একসময় ভালো ছিল, কারণ অফারটাতে আপনার ময়লাটা বোঝা যেত কম, সাদার মধ্যে ময়লাটা বোঝা যায় বেশি। এক্স্যাক্টলি, একসময় সাদার মধ্যে আপনার হলুদ দাগ চলে আসে, এটা আসে না। দেখলে এখন ক্লাসিক একটা মনে হয়। এটার এমআরপি হচ্ছে আপনার 34,490 টাকা। আমরা 19% ডিসকাউন্ট দিচ্ছি, 19% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি এটা 27,900 টাকা অনলি। এটা অনলি 27,900। এটার মধ্যে এটাও একটা সেম মডেল, জাস্ট একটু ডোরটা চেঞ্জ করছে, একটু আপডেট করছে। এটা হচ্ছে মডেল 2A3 GDH। যে ডিপটা একটু দেখাই, এ হচ্ছে ডিপ, এটা হচ্ছে বর্ডারলেস, ওটাতে বর্ডার, হ্যাঁ এটা বর্ডার আছে, আর বর্ডারলেস প্লাস হচ্ছে দরজাটা ধরো সুন্দর আলাদা। এটা হচ্ছে মডেল হচ্ছে 2A3 GDH মডেল। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 36,290 টাকা। এটা 36,290, 19% ডিসকাউন্ট করতেছি। কত আসে? 36,290, 19% ডিসকাউন্ট দিতে আসতেছে অনলি আপনার 31,800 টাকা অনলি। এটা
আর এটা যদি একটু দেখাই, এটা হচ্ছে আপনার নন ফোস্ট, যারা ছোটোর মধ্যে নন ফোস্ট নিতে যাচ্ছে, এটা মডেল হচ্ছে 2A7 217 লিটার। এই হচ্ছে আপনার ডিপের মধ্যে কোনো আইস হবে না, জাস্ট খাবারটা আইস হবে। আর এই পার্টটা হচ্ছে নর্মাল ডিপ 4060, যেটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 40,000 টাকা, হচ্ছে বাজার মূল্য ডিসকাউন্ট দিয়ে 32,400 টাকা অনলি। এটা যারা সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে? শপে আসার জন্য একদম সহজ অ্যাড্রেস, আপনারা হচ্ছে সায়দাবাদ জরদ মোড়ে আসলে ঢাল দিয়ে নেমে গেলে নাসির টাওয়ার, G.H.P ইলেকট্রনিক্স, মানে এত বড় শোরুম নাই, নিচতলা থেকে পাঁচতলার মধ্যে এই এলাকার মধ্যে আর কোনো শোরুম নেই, শোরুম একটাই এটা। মানে আপনি একাই ইনশাআল্লাহ জি, আসবেন, দেখে যেটা পছন্দ নিয়ে যাবেন অবশ্যই। আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে শপে আসবেন, শপে এসে নিজের চোখে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নেবেন। তবে যেহেতু এটা ওয়ালটনের প্রোডাক্ট, মানে এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো দেখে যাচাই বাছাই করার খুব মানে নাই। তবে যার ইচ্ছা আমি রিকোয়েস্ট করি শপে আসতে। তবে আপনি যেখানে থাকেন না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, মাত্র 1000 টাকা ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে যেখানে কুরিয়ার আছে ওখানে নিতে পারবে। সো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য টিভিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।